পুরোটা দাঁড়িয়ে আসছিলাম তো। আর 5 মিনিট লেটে আমি যদি উঠতাম বাসে তাহলে পুরোটা দাঁড়িয়ে আসছিলাম তো। হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, আমরা হেঁটেই যাবো, হেঁটেই যাবো একদম করে। কে কে যাবে? তুই কি খাবি? मैगी। हाँ 3 अंडे का, लेकिन वो जो येलो वाला होता है ना, योग वाला वो फेंक देना, सिर्फ एक बार से बना देना। नहीं अंडा निकालना। আচ্ছা একটা প্লেটই দাও, এক প্লেট ভেজ মোমো। দুটো লাগবে তো। দুটো দাও, দুটো দাও। ম্যাগি वाई वाई का একই তো, ম্যাগি তো। मैगी को था वाई वाई की टेस्ट अलग है। কেমন লাগছে কাপু? लैक्टिक एसिड एक्यूमुलेशन গাবু কেমন লাগছে বল? कार्डियो করতে হবে জিমে। তোর জীবনটা কি কয়লা হয়ে গেল? হ্যাঁ এবার কেমন লাগছে? এবার কেমন লাগছে গাব্বু? কেমন হচ্ছে তোমার প্রথম ট্রেকিং এর অভিজ্ঞতা? আর জীবন আসবে না ঠিক আপনারা দেখতে পাচ্ছেন কাফ মাসেলস আর ডাইং। ডাক্তার অনুরাগ বসাকের কি অবস্থা। এত বছর ধরে জিম করে শেষে 2 কিলোমিটার উঠতে হেগে মুতে লাট। কত কিলোমিটার হলো? 2 কিলোমিটার। 2 কিলোমিটার গাড়ি বন্ধ গেলে। কোনটা গাড়ি? ওই যে গেল একটা গাড়ি এখনই। আচ্ছা ওই উপরে সাদা সাদা চলছে। হ্যাঁ অতটুকু 2 কিলোমিটার। ওই দেখ গাড়িটা নামছে, ওই যে লোকটা ওখানে চলে গেছে। গাইড পৌঁছেও গেছে। ল্যাকটিক অ্যাসিডটা কম হতে পারতি। ওটার জন্য কেসে হঠাৎ করে কই পৌঁছলাম? এটা 0 পয়েন্ট। তাহলে আমরা 0 পয়েন্টে পৌঁছে গেলাম। এখান থেকে আরো 4 কিলোমিটার। আরো 4 কিলোমিটার অফ রুট। আপনারা দেখতে পাচ্ছেন পাকা রাস্তা শেষ। ডাক্তারের অবস্থা খারাপ, আজকে লাস্ট যাবে লেপচা খাতে সেই। এখান থেকে কাঁচা রাস্তা শুরু। ওসব টান টান বলে লাভ নেই, আমার কার দম বেরিয়ে গেছে। কি করছে এটা? জল ভাই
কতক্ষণে বলুন? 9টা স্টার্ট করছি, 9টা 38 কত বাজে এখন? 38, দেখ 2 কিলোমিটার হয়ে গেল। স্পিডটা খারাপ নেই, আমি যে ক্যামেরাটা বের করে শ্যুট করবো সেটা এনার্জিটাও নেই আমার। কলকাতা থেকে যারা আসে কিন্তু পাগলা হয়ে যায়। বাবা সত্যি ভালো কুকুরগুলো দৃশ্য দেখে অনেক আছে। সিরিয়াসলি কুকুরটা হ্যাঁ, এখানে একটা ভিউ পয়েন্ট দেখা গেল, আর দেখে আসি পট করে। হ্যাঁ, হ্যাঁ, সেরকম কিছু দেখা যাচ্ছে না, খারাপ না। তারপরে রটওয়েলের বাচ্চাদের প্রচুর দাম। হ্যাঁ, তারপর ব্রিড করানোর জন্য একটা রটওয়েলার নিয়ে এসছে প্রচুর দূর থেকে, 500 কিলোমিটার দূর থেকে আচ্ছা, একটা রটওয়েলার নিয়ে এসছে। 2টা মালকে একটা জায়গায় ঢুকেছে, কাজ হলে গেট বন্ধ করে দিয়েছে। 2 দিন ধরে ওইসব করেছে, করার পরে মুখটা এরকম করে দাঁড়ায় আছে দুজনে। আমরা প্রায় চলে এসেছি বক্সার বক্সা কাছাকাছি, ফোর্টে, বক্সা ফোর্ট, ফোর্ট। হ্যাঁ ফোর্টের কাছাকাছি। তো আমরা কতক্ষণ হলো টোটাল হাঁটা? এখানে হাঁটা হলো আমাদের এখনো পর্যন্ত ধর 10টা 4, 1 ঘন্টা এক্স্যাক্টলি। হুম, 1 ঘন্টা আমরা বক্সা ফোর্টে চলে এসেছি। আর 1 ঘন্টা আমরা পৌঁছে যাবো লেপচারা ক্যাম্প সাইটে আমাদের। হ্যাঁ। আজকে স্টেটা ওখানেই আছে। আমাদের সাথে যে প্রথম এসছে একবার, এর আগে কোনদিনই ট্রেকিং করেনি, তো গাব্বুর অবস্থা খুবই খারাপ, ঘেমে পুরো চ্যাপচ্যাপে। যাই হোক, দেখা যাক কতদূরভাবে কীভাবে পৌঁছাতে পারে। অদ্ভুত ব্যাপার জানি না, দেখ এদিক দিয়ে কোথাও থেকে জল নাই তো, দেখ এদিক দিয়ে জল বেরোচ্ছে। বাহ, আমরা একটা শর্টকাট পেয়েছি, এটা মেইন রাস্তা। আমরা আশা করি শর্টকাটটাই নেব। কি গো, চল গাব্বু নিতে পারবি তো? চল দেখি। চল আগা দেখি। হ্যাঁ চল চল, চলো শর্টকাটটাই নেই। গাবু পড়িস না, আমার ঘাড়ে উঠবি কিন্তু তাহলে। তোর জুতাটা তো গ্রিপ কম বাবা। ওই বাবারে, হ্যাঁ ঠিক আছে। কাটা লাগলো হাতে, কাটা। পুরো হয়ে বেশ। হ্যাঁ কাটা থাকে, কাটা লাগা। লাগা। এখান থেকে নিয়ে নেই যাদের আমার, এরপর কিন্তু আর দোকান নেই বক্সা ফোর্টের পর যারা। चार बनी है ये सबके मत है। ये पानी का बोतल ले ले। चार में ही चीनी नहीं है, बोले वो तो नहीं है। जरा वो आसे दो आटे नहीं है बस अपनी किसी और उधर ताजा ना कुछ भी चूल्हे बैंड दस
একটা সিগারেট খেয়ে কি মারা যাবে একটা হ্যাঁ এখন খাস এখানে সত্যি Thank করে you. দিতে হবে তাহলে তোকে যতটুকু রিকভার হয়েছে আবার জিরো থেকে জিরো থেকে আবার এইটুকু কি দেখ জিঞ্জার টি এটা হেলদি জিনিস তার সাথে একটা আমরা প্রায় পৌঁছেই গেছি ক্যাম্প সাইটের কাছাকাছি ওইখানটায়। আর কতক্ষণ লাগবে? 10 মিনিট। 10 মিনিট 10 মিনিট লাগবে। হ্যাঁ। আর এটা কি আর্মি বেস ক্যাম্প? না এটা স্কুল আচ্ছা স্কুল, ওকে। না গ্রাম বুঝলি না চল ভাই চল, লাস্ট ট্রেচ এটাই। পৌঁছায়নি, আর একটু বাকি, চলে আয়। আয় আয় আয়, আমরা প্রায় পৌঁছে গেছি। কি জীবন কয়লা, মারা যাবো ভাই। পৌঁছে গেছি আমরা ক্যাম্প সাইটে। মাউন্ট এভারেস্ট দেখি উই দেখ, ব্যাগের চেনটা না দেখে আসি একবার ক্যাম্প সাইট। হ্যাঁ ব্যাগের চেনটা লাগে হ্যাঁ লাগাচ্ছি। নিচে আরেকটা, আয় আয়। আচ্ছা, তো এটা হলো ক্যাম্প সাইট। এখানে একটা কমন বসার জায়গা আর দুটো ধাপে কিছু ক্যাম্প দেখা যাচ্ছে। আপাতত কেউই আপাতত আসেনি। দারুণ। যদি হবে না ইয়েস পরে এই জন্য ছোটটা আনা হয়েছে। আমার যে ঘুম পাচ্ছে না, এমন ঘুম দেবো আজকে। না না এখনই ঘুমা বসতে পারে না। सर आपको बात पानी आने से आपको थोड़ा बोल दीजिएगा, इसका आगे पानी दे दीजिए। ठीक है ठीक। বাবু কোথায় গেল রে? বাথরুমে। জল খেয়েছি। এটা কি করে পাচ্ছে দেখি, ইয়ে স্যাটেলাইট ফোন নিয়ে ভুটান ভুটান টেলিকম। এখানে ওইখানে ওই পাহাড়টাতে যাওয়া যায়। কোন পাহাড়টা? হ্যাঁ ওইখানে একটা, তুই যে ট্রেকটা বলছিস অঙ্কুর, ওটা ওখানে। হ্যাঁ ওই পাহাড়টা कैसे हो दादा, पहचान पा रहे हो क्या? वहाँ पूजा में हाँ वो अमित भाई बोल रहा था तो आज टूरिस्ट नहीं है, उनको मैं 3 महीने पहले बुक किया था। हाँ, डेढ़ वो वैसे बोल रहा है। हफ्ता पहले मैंने एडवांस जैसे भूल गया था। वो भूल गया। हम दोनों कुछ दिन पहले आए थे। याद है ना? इन दोनों को लेके आए। अच्छा अच्छा
तो हम लोग का साल में एक ही बार पूजा होता है। ये साल तो अभी नहीं तो 4-5 दिन पूजा होता है क्योंकि हम लोग भी जा सकते हैं ना वहाँ पर? अच्छा उनको फोन করবি নাকি ना ना कुछ ये साल तो बड़ा लंबा आना नहीं सका। अच्छा अच्छा हाँ हाँ इसलिए गाँव का भी लामा जी लोग এটা ফুল আসছে हम लोग ऊपर में रहेगा तो ऊपर में खाने वाने का अरेंजमेंट हो जाएगा ना? বারবিকিউ का थोड़ा वेट करना हाँ हाँ वही तो और मतलब वो तो जाएगा ना। बारबेक्यू के लिए अरेंज कर देना। वो लास्ट टाइम दे 2 किलो चिकन। तो फिर इधर तो नहीं काटेगा। आज नहीं काटेगा चिकन? ओहो देखता हूँ मैं अगर हो सके तो देखना एक बार। ठीक है ऐसा ऐसा हाँ তোর কপালটাই খারাপ। हाँ हाँ আর কোন ট্রেকটার কথা বলছি, কোন দিকে? ওই পাহাড়ে ওটা তুই যেটা বলছিলি না হুম, ওই পাহাড়ে ওটা এরাই নিয়ে যাবে। মানে না কে যেন বললি ভালো দিনে এসছি, তুই আমি বলিনি। হয়তো গাঙ্গু। গরম জল না গরম জলটা নেবো তাহলে চিকেন ছাড়া খাবোটা কি? পচা আগে থেকে কেটে রেখেছিস একদম চিকেন। আজকে তো কাটবে না মনে হচ্ছে এখানে রে এদের যা এদের কাটবে না, এখানে তো কাটবে না। মিস্ত্রিকে কাটিয়ে আনি আর চিকেনকে নিচে নিয়ে এই গাইড থেকে চলে গেল। এদের পুজো চলছে না, এমনিও কাটবে না, ও কাটিয়েও নিয়ে আসবে না, হুম কাটিয়ে নিয়েও আসবে না। দেখা যাক তার খাবারটা তো কিছু দেবে নাকি? খাবার দেবে হয়ে যাবে। খাওয়ার পরে চিকেন হবে না হুম না মনে হয় ডিম। ডিম, এক্সট্রা ডিম। এই যে ফোন তা তোমায় দেবে তুমি আমি ও কি ফোন হচ্ছে? হ্যাঁ হচ্ছে তো। হ্যাঁ তাহলে আমি একটা করে নিই। হ্যাঁ মা পৌঁছে গেছি এখানে। হ্যাঁ নেটওয়ার্ক পাই না এখানে, আবার নেটওয়ার্ক চলে যাবে একটু পরে। হ্যালো হ্যালো আমরা বেরিয়েছি একটু খাবারের খোঁজ করতে। কিন্তু খাবারের জায়গায় আমরা কোথায় যাচ্ছি জানি হ্যাঁ না। এখানে কিছু প্রোগ্রাম চলছে, কোনো পুজো পার্বণ টাইপের কিছু একটা আছে, তো ভিড় ভালোই। তো এখানেও লোকাল লোক, সেটা হ্যাঁ ছিল ভালো। এখানেও বেশ কিছু হোমস্টে আছে, কিন্তু এই পার্টটা একটু কমার্শিয়াল টাইপের। তো এখানে একটা হোমস্টে আর এখানেও একটা আছে। টেস্টি ছিল হুম দাম সাপেক্ষে ঠিক আছে। এটা একটু অন্য
ভালো আছে। কাপ 2 প্লেটই কাফি আছে। দারুণ খেয়ে দেখ শুধু মিস করা গেল। ও আচ্ছা সরি। 2 প্লেটই আরো খাবি? ডিনার করা যাবে না। কেমন? बड़ा हो गया। हाँ तो कोई बात नहीं। थैंक यू सो मच। মোবাইল নিয়ে এসো পেন্টিং না মোবাইল আনিনি। মোবাইল কেন আনবো? ও এমনিতেও তো নেটওয়ার্ক নেই। মোবাইল আমি বেশি খোঁজাই না এখন। এটা তো ফ্রসেন টাইম নেই, ওখানে গিয়ে চলবে না না। ওটাই হ্যাঁ, এই হলো আমাদের ক্যাম্প। বৃষ্টি পড়ছে বাইরে, আমাদের অবস্থা খারাপ। আওয়াজ শোনা যাচ্ছে হয়তো বা অল্প। গাবু হ্যাংওভার হয়েছে নাকি তোর? হ্যাংওভার এই গাবু কি করেছে? কফি প্রচুর দাবি, জীবনে দাবির তো শেষ নেই। একটু দেখি বাইরেটা। আরো লাল লাল হয়ে গেছে। চেষ্টা করতে পারো। গুড়ি গুড়ি বৃষ্টি। গাঙ্গু কোথায় গো? বাহ সুন্দর। এ আমাকে একটু পেজ দে। কোথায়? আচ্ছা কালকে বৃষ্টি ভালোই হয়েছে। পুরোটা কিন্তু নামা না, কাব্বুকে বলিস। তাহলে আমরা একটা পাহাড় নেমে আরেকটা পাহাড় উঠলাম না, ওই পাহাড়টা উঠতে হবে তখন আবার। পুরোটা না, এগুলো সব উল্টে ফেলে দিয়েছিল, ওই ছেলেগুলোর মধ্যেই হয়ে গেলাম তো। কে উঠে ফেলবে? এই কুকুরগুলো বাত ফাত সব নিচে পড়েছিল। শুধু সেদিন একটা মিম পড়ছিলাম, লেখা ছিল ছোটবেলায় মা যাদের মৃত্যু পালন করতো, বড় হয়ে দেখছে আমরাই তারা। কিন্তু কথা না, বললাম লেখা, ছোটবেলায় মা যাদের সাথে মৃত্যু না বলতো, বড় হয়ে দেখছি আমরাই তারা। লোকটা কত গর্ব করে গেল আমাদের নিয়ে। ছি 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 ছি। এই আজকের মতো কাজ দিতেছি।
तुम्हें इस नरक में धकेल दूं। বাপরে পুরো মেঘে ভরে গেল দেখ। কোনো ফটোই আসবে না, কি যে তুলছিস তোরা? আমি ভিডিও তুলছি। এটা টাইম ল্যাপস নিতে হতো, মেঘটা আসছে, ওটা তো ভালো হতো। ঠিক আছে, তাই আসুক। মেঘ তো আসে, এটা মেঘ। বাপরে Clouds rolling down the mountains. হ্যাঁ, তোমাকে যখন বললাম তখন তুমি বিশ্বাস করো না, মেঘটা এই ব্যাগ কিন্তু ঘুরে যাবে। বাহ, ওটা দেখি, হল দেখি ওটা। রুটি হয়েছে, বাহ, ডিম, পারফেক্ট। perfect breakfast. এটাকে তুললাম। কার পুরো ফাঁকা, শালা ভারী হয়ে গেল এবার। এই তো বিড়ালটা বিচি চাটছে নিবে। अच्छा ये तो पूरा फैमिली नहीं है। हाँ, ए फोन नंबर नहीं है ना, आपका नंबर दे दीजिए एक बार, नेक्स्ट टाइम आपको डायरेक्ट कॉल कर लेंगे। और नंबर दे दीजिए आपका। Better है ना? चलो टाटा। Bye. পুলিশ দিতে একবার। গ্রুপ সেলফি তুলে নিয়ে যাও। ও আচ্ছা, আমরা হ্যাঁ সেলফি তুললাম করে একটা। दारा, Yo. নাটা থেকে তুলে দিই। नहीं जाने से इसमें कर दीजिएगा। अच्छा ये दोनों ही आपका है? दोनों, ये BSNL का है, ये एयरटेल का है। ठीक है, ठीक है। ফটো তুললে ফটো থাকবে। 750 ना? जी सर। ठीक है, ठीक है, थैंक यू। ফটো नेक्स्ट आएंगे अभी, नेक्स्ट टाइम प्लान करेंगे तो 3 दिन का। अच्छा ठीक है सर। हाँ, 2 दिन के पहले हाँ हाँ हाँ, ठीक है, आपको कॉल कर लेंगे। ठीक है।